অভিনব ফ্লাইং বোট, দাম জানলে অবাক হবেন। ধরি মাছ, না ছুঁই না জল, একেবারে অভিনব এক ধরনের ফ্লাইং বোট নিয়ে এলো সুইডেনের এক কোম্পানি। এই ফ্লাইট বোট বা উড়ন্ত নৌকাটা জলের উপর সরাসরি ভেসে না থেকে তিনটি লোহার মতো বিশেষ ধরনের জিনিসের মাধ্যমে এগিয়ে চলে। ক্যান্ডেলার নামের এক সুইডিশ কোম্পানি লঞ্চ করে এই ফ্লাইং বোটটি। ইলেকট্রিক হাইড্রোফিল C8 এয়ারক্রাফট ইলেকট্রিক ব্যাটারি চালিত নৌকো বিমানটি সাধারণত বোটের চেয়ে 80% কম এনার্জিতে চলতে পারে। একেবারে অসাধারণ এক হাইড্রোফিল সিমেন্টের মাধ্যমে চলে এই ফ্লাইট বোট। জলের তরঙ্গ কম কাটায় সাধারণ বোটের থেকে অনেকটা দ্রুত যাতায়াত করে এটি। 28 ফুটের ইলেকট্রিক ব্যাটারিতে চলা এই বোটটি একবার চার্জে 50 মাইল ছুটতে পারে এবং সর্বোচ্চ গতিবেগ 30 গিট। এরকম অত্যাধুনিক একটা বোটের দামটা স্বাভাবিকভাবেই বেশি। ফ্লাইং বোটটির দাম প্রায় 3.5 কোটি টাকার মতো। ব্যুরো রিপোর্ট, আমাদের নিউজ।